মাদকদ্রব্য পাচার রুখতে বিশেষ নজরদারি চালাচ্ছে আলিপুরদুয়ার জেলার বীরপাড়া থানার পুলিশ। সোমবার রাতে বীরপাড়ার লালপুল এলাকায় 254 বোতল নিষিদ্ধ কাপ সিরাপ সহ কৃষ্ণ গুরুং নামে এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের বাড়ি বীরপাড়া লাগোয়া নিউ লাইন এলাকায়। ধৃতের কাছ থেকে একটি বাইকও বাজেয়াপ্ত করা হয়েছে। মঙ্গলবার ধৃতকে জলপাইগুড়ির এনডিপিএস আদালতে তোলা হলে বিচারক তাকে 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। বীরপাড়া থেকে মোস্তাক মোর্শেদ হোসেনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ। সমস্ত খবরের ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের নতুন ইউটিউব চ্যানেল উত্তরবঙ্গ সংবাদ টিভি।